Alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the 15th and the last part of sentence connectors. By learning every day a little bit, and step by step, by being through all the sessions of grammatical rules and grammatical terms, we have come through a lot, right? We have learned a lot of things, and we have also forgotten a lot of things. But the very important fact that make us different from other students is that we are practicing and they don't. Practicing is such a thing that can make any kind of student much more impactful from other students, and it will help you to enrich the new goals of your life, and it will help you to become a successful student in your life. Practice is a thing that has no alteration. If we want to climb to the peak of any mountain and any kind of success, we just have to practice a lot. We may fall down many times, but we have to get up and we have to practice it again so that we can be perfect in our things. So we have been through a lot of session. This class is very much emotional for me because this is the last session of grammatical sessions. After this class, we will learn about we will solve board questions. We will learn how to solve any kind of grammatical question in the exam hall, and how to answer professionally, and how to answer effectively in any kind of exam hall, in any kind of question paper. So tomorrow's class and the future's classes will be very much important for you. So if you didn't subscribe to my channel, please subscribe to my channel and share my classes to all the students around you. And today's class will be very much mixed up because all the previous classes of mine are based on some similar words, right? Whenever you can see my previous classes, every class was about a similar thing and similar things. Just like my previous classes was all about explaining something and giving a proper reason of it. The part 13 was all about how to make expressions and how to express our expressions by using some words. But today's class will be mixed up because today we will learn about some several words like although, though, although, enough to, yet, many days ago, long ago, many time ago, once upon a time, once there was, in ancient time, then as it were, as though, as if, in the past, this kind of words. So today's class will be very much exciting for you. I hope that you all will watch my class from start to finish. But before I start, I always welcome the newcomers, right? So those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. I'm pretty much sure that you all will have a great time while learning with me, because we are making educational videos according to your textbook and syllabuses, so that you can learn something and at the same time you can also complete your syllabus, be prepared for any kind of further exams. And we are not just talking about the things only on your textbook. We are talking about the overall fact of any kind of grammatical session, so that you can be prepared for your exam, and at the same time you can use that skills and knowledges on your English spoken course also. So our class is as much as important for you and all the students around you. So please do subscribe to our channel and share our classes to all the students around you, because we are not just making classes for class 8, we are making classes from class 6 to class 10, every subject and every topics. And those who are already our subscribers and watching our videos, I especially thank you, because you are giving me a lot you inspires me a lot, because by your inspiration I am pushed to push very hard, to work very hard. So please let me know in the comment section that our classes are getting better or anything wrong with our class, so that we can improve our class and give you much more better things. So no more talking, let's get started. Today I will start my class with rule 51. So please grab your seat on the first bench, take a pen and a notebook, and please take a sharp eye on my class and listen to me very carefully. Rule 51 is all about a single word, enough to. Whenever we are talking about someone or something or explaining about something, we just might have to say the characteristics or the amount is up to our need, or more than up to our need, or less than up to our need, right? So whenever we want to mention the quantity or the
velocity of the thing, that the characteristics or the amount, we just have to use the word enough. Enough, if we learn it on Bangla, enough to অর্থ যথেষ্ট। যখন আমরা কোনো জিনিস বলবো যে এই জিনিসটা পর্যাপ্ত পরিমাণে আছে বা পর্যাপ্ত পরিমাণে নাই, ওই জিনিসটা পর্যাপ্ত পরিমাণে থাকলেও আমরা ইনাফ ব্যবহার করব, পর্যাপ্ত পরিমাণে না থাকলেও আমি ইনাফ ব্যবহার করব। যখন বলবো যে জিনিসটা পর্যাপ্ত পরিমাণে নাই, তখন শুধু আমরা সাথে একটা নট যুক্ত করলে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে পারবো। যেমন দেখো এখানে দেওয়া আছে ইনাফ টু অর্থ যথেষ্ট। কোনো বৈশিষ্ট্যের পর্যাপ্ততা বা অপর্যাপ্ততার কারণে কোনো কাজ সংঘটিত হলে বা না হলে সেই কাজের ভার্বটির আগে এই লিঙ্কারটি বসে। ঠিক আছে, আশা করি রুলটা বুঝতে পেরেছো। আমরা যদি উদাহরণটা দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো। এখানে দেখো দেওয়া আছে শি ওয়াজ নট মেরিটোরিয়াস ইনাফ টু গেট জিপিএ 5, অর্থাৎ সে পর্যাপ্ত পরিমাণে মেধাবী ছিল না জিপিএ 5টা পাওয়ার জন্য। দেখো এখানে কিন্তু ইনাফ অর্থ যথেষ্ট, ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু এখানে নট যুক্ত করে আমরা বলে দিলাম কি যথেষ্ট ছিল না। তার মানে কোনো জিনিস অপর্যাপ্ত থাকলেও আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। তারপরে দেখো দ্য গার্ল ইজ ইন্টেলিজেন্ট ইনাফ টু আন্ডারস্ট্যান্ড দ্য কোয়েশ্চেন। ঠিক আছে, এখানে আমরা বললাম কি মেয়েটা পর্যাপ্ত পরিমাণে জ্ঞানী প্রশ্নটা বোঝার জন্য। দ্য গার্ল ইজ ইন্টেলিজেন্ট ইনাফ টু আন্ডারস্ট্যান্ড দ্য কোয়েশ্চেন্স। তারপর দেখো হি ইজ নট স্ট্রং ইনাফ টু ক্যারি দ্য লোড, অর্থাৎ সে পর্যাপ্ত পরিমাণে কি ছিল না, স্ট্রং ছিল না, সে পর্যাপ্ত পরিমাণে শক্তি ছিল না এই লোডটা ক্যারি করার জন্য। সো আশা করি এই রুলটাও তোমরা বুঝতে পেরেছো, আমি তোমাদের বুঝাতে পেরেছি। সো এই ছিল মোটামুটি রুল 51। আমরা যদি রুল 52 তে মুভ অন করি, দেখো রুল 52 তে দুইটা ওয়ার্ড আছে খুবই ইজি এবং খুবই ফ্যামিলিয়ার, তোমরা অনেক দেখেছো, অনেক প্র্যাকটিস করেছো। দো অলদো, দো অলদো বলো তো আমরা কোথায় দেখেছি, আশা করি মনে আছে। আমি বিশ্বাস করি যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেছে তাদের জন্য এই ওয়ার্ডটা খুবই ফ্যামিলিয়ার, কারণ এটা শিখেছিলাম যখন আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স শিখেছি। যখন আমরা শিখেছিলাম যে কোনো সেন্টেন্সকে কিভাবে কম্পাউন্ড থেকে কমপ্লেক্সে ট্রান্সফার করব, তখন দেখেছিলাম কোনো সেন্টেন্সে যদি বাট অথবা অন দ্য আদার হ্যান্ড অথবা অন দ্য কন্ট্রারি বা ইন দ্য কন্ট্রাস্ট কথাগুলো থাকে, ওই জিনিসটাকে যখন আমরা কমপ্লেক্স সেন্টেন্সে ট্রান্সফার করব তখন আমরা কিন্তু দো অলদো ব্যবহার করব। মূলত দো অলদো অথবা বাট এই কথাগুলো দুটি কমপ্লিটলি সেপারেট সেন্টেন্সকে, অর্থাৎ সেপারেট বলতে আলাদা সেন্টেন্স তো আছে, দুইটার মিনিংও আলাদা। ঠিক আছে, দুইটা আলাদা মিনিংফুল সেন্টেন্সকে যখন আমরা একসাথে যুক্ত করতে যাব তখন আমরা দো অলদো ব্যবহার করতে পারবো। আশা করি রুলটা বুঝতে পেরেছো। দো অলদো অথবা যদিও কথাটি দেখো দুটি বিপরীত ক্লজকে যুক্ত করতে গেলে এই লিঙ্কটি ব্যবহৃত হয়। এখন আমরা যদি উদাহরণ দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো। দেখো এখানে দেওয়া আছে দো হি ওয়ার্কড হার্ড হি কুড নট গেট জিপিএ 5, যদিও সে কঠোর পরিশ্রম করেছে, সে অনেক পরিশ্রম করেছে, কিন্তু তারপরে সে কি পায়নি, জিপিএ 5 পায়নি। তারপরে দেখো দো দ্য ম্যান ইজ রিচ হি ইজ নট হ্যাপি, যদিও লোকটি খুশি কিন্তু সে লোকটি অনেক ধনী কিন্তু সে খুশি নয়। এখানে দেখো দ্য ম্যান ইজ রিচ একটা সেপারেট ক্লজ আর হি ইজ নট হ্যাপি একটা সেপারেট ক্লজ। তো এই দুইটা সেপারেট ক্লজকে যুক্ত করার জন্য শুধুমাত্র দো অথবা অলদো ব্যবহার করলে হয়ে যায়। আশা করি এই রুলটা বুঝতে পেরেছো, আমি তোমাদের বোঝাতে পেরেছি। আমরা যদি পরবর্তী রুলে চলে যাই, দেখো পরবর্তী রুলটা কিন্তু প্রায় সেম ক্যাটাগরি। কম্পাউন্ড সেন্টেন্সে বাট থাকলে অথবা আমরা কমপ্লেক্স সেন্টেন্সে কি দো অলদো ব্যবহার করি, রাইট? এখন দো অলদো জাতীয় কোনো সেন্টেন্সকে যখন আমরা সিম্পল সেন্টেন্সে ট্রান্সফার করব তখন আমাদের সেটা হবে কি ইন স্পাইট অফ অথবা ডিসপাইট। দো অলদো অর্থ কি যদিও, বাট অর্থ কিন্তু, আর ইন স্পাইট অফ অথবা ডিসপাইট অর্থ সত্ত্বেও। এগুলো কিন্তু সবই সিনোনিমের মতো কাজ করে, ঠিক আছে। বাট, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, ইন কন্ট্রাস্ট, ঠিক আছে, এই সকল ওয়ার্ডের সিনোনিম কমপ্লেক্স সেন্টেন্সের সিনোনিম হিসেবে ব্যবহার করে দো অলদো। আর দো অলদোর সিম্পল সেন্টেন্সের সিনোনিম হিসেবে ব্যবহার করা যায় ইন স্পাইট অফ অথবা ডিসপাইট। কিন্তু এখানে কিছু তফাৎ আছে। কম্পাউন্ড সেন্টেন্সে বাট অথবা ইন দ্য, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি এই জাতীয় ওয়ার্ডগুলো দুইটা ক্লজকে একসাথে যুক্ত করে, দুইটা সেপারেট মিনিংফুল ক্লজকে কানেক্ট করে। পরে যখন আমরা কমপ্লেক্স সেন্টেন্স শিখলাম যে সেখানে দো অলদো দুইটা আলাদা মিনিংফুল যে ক্লজ আছে তা যুক্ত করে, কিন্তু ইনস্পাইট অফ অথবা ডিসপাইট দুটি ক্লজ যুক্ত করে না, এটি একটি পূর্ণ ক্লজের সাথে একটি ফ্রেজকে যুক্ত করে। সবসময় মনে রাখবা ইনস্পাইট অফ অথবা ডিসপাইট কখনো দুইটা ক্লজ যুক্ত করতে পারে না, এটা শুধুমাত্র একটা ক্লজের সাথে একটা ফ্রেজকে যুক্ত করে। যেমন আমরা এখানে দেখছি, দেখো ইনস্পাইট অফ অথবা ডিসপাইট অর্থ কি সত্ত্বেও, অর্থাৎ কোনো কিছু হওয়া সত্ত্বেও এরকম হয়েছে বা কোনো কিছু করা সত্ত্বেও এরকম হয়েছে। দেখো একটি সেন্টেন্স বা ক্লজের সঙ্গে
অপর একটি বিপরীত ভাব প্রকাশ করা বা ফ্রেজকে যুক্ত করতে এই ধরনের লিঙ্কার ব্যবহৃত হয়। যেমন দেখো এখানে দেওয়া আছে, আমি 3টা উদাহরণ দিয়ে দিয়েছি তোমাদের বোঝানোর জন্য। ইন স্পাইট অফ হিজ হার্ড লেবার কাউসার কুড নট রিচ হিজ গোল। ঠিক আছে, এত কঠোর পরিশ্রম করেও সে তার গোল পর্যন্ত অর্থাৎ তার উদ্দেশ্য লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারেনি। তারপর দেখো হি অ্যাটেন্ডেড দ্য মিটিং ডিসপাইট বিং সিক, অর্থাৎ সে মিটিংটি অ্যাটেন্ড করেছে যদিও সে কি ছিল, অসুস্থ ছিল, অর্থাৎ অসুস্থ হওয়া সত্ত্বেও সে কি করেছে, এই মিটিংটা অ্যাটেন্ড করেছে। তারপর ইনস্পাইট অফ হিজ ইলনেস হি অ্যাটেন্ডেড দ্য মিটিং। ঠিক আছে, আরেকটা জিনিস আমি তোমাদের মেনশন করে দিই, ইনস্পাইট অফ এবং ডিসপাইট যদিও সেম অর্থ, ইনস্পাইট হলো অ্যাফার্মেটিভ ওয়ার্ড এবং ডিসপাইট হলো নেগেটিভ ওয়ার্ড। কোনো সেন্টেন্স আমরা ডিসপাইট দেখলে অবশ্যই বুঝে নিব এটা একটা নেগেটিভ সেন্টেন্স। আমরা যদি পরবর্তী সেন্টেন্সে চলে যাই, পরবর্তী রুল 54, দেখো এখানে অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে। ওয়ান্স আপন এ টাইম, মেনি ডেজ এগো, লং এগো, ইন এনশিয়েন্ট টাইম, ইন দ্য পাস্ট। এই ওয়ার্ডগুলো মূলত প্রকাশ করা হয় অতীতে কোনো জিনিস ঘটমান থাকা অবস্থায় বা অতীতে অনেক আগের কোনো জিনিস বর্ণনা, ইতিহাস বর্ণনা করার ক্ষেত্রে অথবা কোনো গল্প বলার ক্ষেত্রে এই সকল ওয়ার্ডগুলো বলে থাকে। যেমন আমরা সবসময় বলি না, ওয়ান্স দেয়ার ওয়াজ এ কিং কল্ড মিদাস, ঠিক আছে, বা ওয়ান্স দেয়ার ওয়াজ এ কিং কল্ড রবার্ট ব্রুস। ঠিক আছে, সো এই সকল অতীত জাতীয় বা ঐতিহাসিক কিছু বর্ণনা করার ক্ষেত্রে আমরা এই জাতীয় ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। দেখো এখানে আরো দেওয়া আছে, আমি অর্থগুলো বলে নিই। ওয়ান্স অর্থ একদা, ওয়ান্স আপন এ টাইম অর্থ একদা কোনো এক সময়, বা মেনি ডেজ এগো অনেক দিন আগে, লং এগো অনেক আগে, তারপরে ইন এনশিয়েন্ট টাইম প্রাচীনকালে, ইন দ্য পাস্ট অর্থাৎ অতীতে। ঠিক আছে, এই সকল দেখো অনেক দিন আগে বা অতীতে ঘটেছে এমন ঘটনা কাজ প্রকাশে এ ধরনের লিঙ্কার ব্যবহৃত হয়। যেমন দেখো দেওয়া আছে, ওয়ান্স আপন এ টাইম there were a powerful king in Bangladesh, বা once দ্বিতীয়টা হলো দেখো once upon a time many days ago long ago in ancient time but there lived। সো আমি এখানে আমার কাছে সবচেয়ে মজা লাগে long ago কথাটি, এটা অনেকটা যে আমাদের ছোটবেলায় দাদা দাদি গল্প শোনায় না ওরকম মনে হয়। long ago there lived a king who was fond of knowing his future from astrologers। সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। তারপর দেখো আরেকটা উদাহরণ আছে, in the past we had much but now we have very less। সো এই ছিল রুল 54। আমরা যদি রুল 55 এ চলে যাই, দেখো রুল 55 হলো সেই আগের যে ওয়ার্ডগুলো আছে এটার সাথে ফ্যামিলিয়ার। ইয়েট কথাটি কিন্তু আমাদের দুটি ক্লজকে যুক্ত করার ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু এটা কিন্তু সরাসরি সেন্টেন্স কানেক্টর হিসেবে কাজ করে। যারা লিঙ্কার এবং সেন্টেন্স কানেক্টরের তফাৎ বুঝো না তারা আমার প্রথম ক্লাসটি দেখে নিবে, কারণ প্রথম ক্লাসে আমি লিঙ্কার এবং সেন্টেন্স কানেক্টর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। সো এই ক্লাসটি দেখে নিবে যাতে করে এই রুলের একটা ভালো গ্রিপ তোমরা তৈরি করতে পারো। সো ইয়েট হলো ওই যে আমরা বাট অথবা অন দ্য আদার হ্যান্ড শিখেছি, অথবা আমাদের যে দো অলদো শিখেছি, ইনস্পাইট অফ ডিসপাইট অফ শিখেছি। সো ওই জিনিসটারই আরেকটা সিনোনিম হলো ইয়েট। দেখো ইয়েটও কমপ্লিটলি সেপারেট টু ডিফারেন্ট মিনিংফুল ক্লজকে যুক্ত করতে কাজে লাগে। দেখো ইয়েট অর্থ তারপরেও, বিপরীত ধর্মী বা বিপরীত ভাব প্রকাশক কোনো কাজ, ঘটনা বা বৈশিষ্ট্য প্রকাশ করতে এই লিঙ্কারটি ব্যবহৃত হয়। অর্থাৎ দুটি বিপরীত ঘটনাকে প্রকাশ করতে গেলে আমরা কিন্তু ঘটনা বা বৈশিষ্ট্যকে প্রকাশ করতে আমরা এই লিঙ্কারটি ব্যবহার করতে পারি। ঠিক আছে, যেমন দেখো এখানে দেওয়া আছে, আই হোল্ড হিম সেভারাল টাইমস টু কমপ্লিট দ্য ওয়ার্ক। আমি সেভারাল টাইম বিভিন্ন সময় তাকে ধরেছি কাজটা করার জন্য, কিন্তু সে কাজটা করে নাই। ইয়েট অর্থ কিন্তু হিসেবে ব্যবহার করা যায়। Many things are changing now, yet people are here still quite polite and friendly। অর্থাৎ অনেক জিনিস চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, কিন্তু তারপরেও মানুষ কি করছে, অনেক পোলাইট কিন্তু অনেক মানে ফ্রেন্ডলি অর্থাৎ বন্ধুত্ব সুলভ আচরণ করছে। তারপর দেখো হি ইজ পুয়ার yet he is happy, সে খুবই দরিদ্র কিন্তু তারপরে সে অনেক সুখী। সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। আমরা যদি পরের রুলে যাই, as if as though as it were, এগুলো আমরা শিখেছিলাম কখন, যখন আমরা কমপ্লিটিং সেন্টেন্স করেছিলাম, রাইট? সো আশা করি এই রুলটা খুবই সহজে পারবে। আমরা যদি উদাহরণ দেখি, হি টক্স অ্যাজ ইফ অথবা অ্যাজ দো হি ওয়ার এ গ্রেট স্কলার, বা দে শাউটেড অ্যাজ ইফ দে হ্যাড সিন এ গোস্ট। সো আশা করি এই রুলগুলো তোমরা খুব সহজে বুঝতে পারবে। পরবর্তী রুলটা সর্বশেষ এই গ্রামাটিক্যাল সেশন তথা সকল গ্রামাটিক্যাল সেশনের শেষ রুল, আর এটা মানে কথার এর অর্থ হলো শেষ। দেখো, টু দ্য লাস্ট, টিল দ্য এন্ড, টু এ ক্লোজ। যখন আমরা বলবো সর্বশেষ পর্যন্ত অথবা শেষ পর্যন্ত সে প্রচেষ্টা করে গেছে বা শেষ পর্যন্ত এই কাজটা হয়েছে, তখন কিন্তু আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করব। যেমন দেখো, শেষ পর্যন্ত যা করা হয়েছে বা হবে এমন কাজ বা ঘটনা লেখার শেষে এই লিঙ্কারগুলো বসে। যেমন দেখো,
all the audience were present till the end. তারপরে we fought to the last to save our country, অর্থাৎ শেষ পর্যন্ত আমরা লড়াই করে গেছি আমাদের দেশকে বাঁচানোর জন্য. So I am pretty much sure that I have been able to explain all the rules in detail to you. So if you learned something new today, then please hit the like button and share my classes to all the students around you. And even if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and share my classes too. And please press the bell icon so that you can be notified about all of my classes. So that's all for today. I will come to you with another video on board questions. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.